আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো গাইস 5x গেম জোন থেকে তোমাদেরকে সকলকে স্বাগতম। সো গাইস আমরা অতি প্রথম যেটাকে সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দেব সেটা হলো একটি আমেরিকানের ঢালা। ওয়াও, অসাধারণ একটি আমেরিকান ফিল। ওয়াও, এটা কিন্তু তোমরা অবশ্যই চিনো। এটা কিন্তু একটি আমেরিকানের একটি মুভির একটি সিল, অসাধারণ একটি মুভির সিল। সো গাইস এর পরবর্তীতে রয়েছে একটি বাংলাদেশি একটি কামান, অসাধারণ একটি বাংলাদেশি কামান। ওয়াও নাইস, এটাকে রাখা যাক। এর পরবর্তীতে রয়েছে একটি এসকেভেটর। সামনের পার্টসটা হলো একটি ড্রামটাকের পার্টস, পেছনেরটা একটি এসকেভেটরের পার্টস, 6 চাকা বিশিষ্ট একটি টয়, স্প্রিং টয়, এটাকে রাখা যাক। এর পরবর্তীতে রয়েছে ওয়াও একটি এসকেভেটর, এলো এবং হোয়াইট কালার মিক্স রয়েছে। এক কথায় বলতে হলো অসাধারণ একটি টয়, 4 চাকা বিশিষ্ট একটি টয়। এর পরবর্তীতে রয়েছে আরেকটি 4 চাকা বিশিষ্ট একটি টয়, রেড এবং এলো কালার মিক্স রয়েছে। ওয়াও স্প্রিং টয়, অসাধারণ, এটাকে রাখা যাক। এর পরবর্তী রয়েছে একটি এলো কালার একটি সুন্দর একটি CNG অটো রিক্সা, এলো এবং রেড কালার মিক্স রয়েছে। 3টি চাকা রয়েছে, এটা কিন্তু একটি মিউজিক টয়। ওয়াও, অসাধারণ একটি টয় দেখতে পাচ্ছ গাইস। ওয়াও, এটাকেও রাখা যাক এই পাশে। এর পরবর্তীতে রয়েছে ওয়াও আরেকটি সুন্দর ড্রাম ট্রাক, নাইস কোয়ালিটির একটি ড্রাম ট্রাক দেখতে পারলে গাইস, এটাকেও রাখা যাক। এর পরবর্তী যেটার সাথে তোমাদেরকে আমি ইন্ট্রোডিউস করে দেবো সেটা কিন্তু অসাধারণ একটি বাইসাইকেল। এটা হলো একটি ভ্যান্টেনের বাইসাইকেল। ওয়াও, অসাধারণ একটি ভ্যান্টেনের বাইসাইকেল গাইস, এটাকে রাখা যাক। এর পরবর্তীতে রয়েছে একটি CNG অটো রিক্সা। এর পরবর্তীতে রয়েছে ওয়াও আরেকটি অসাধারণ করার একটি অফরোড জিপ। এর পরবর্তী CNG অটো রিক্সা। এর পরবর্তীতে একটি মোটর বাইক। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দাও।